Hello viewers, assalamu alaikum. This is Sadek Bhaiya from Sadek the Traveler YouTube channel and Facebook page. আজকে আমরা এসেছি চট্টগ্রামের মিরসরাই অবস্থিত খয়েছড়া ঝর্ণায়। তো আজকে আমরা কিভাবে খয়েছড়া এসেছি সকল খুঁটিনাটি আমার এই ব্লগের মাধ্যমে দেখানো হবে। তো আপনারা আমার ব্লগটি দেখতে থাকুন, আশা করি অনেক এনজয় করবেন। রাত 11টায় ঢাকা থেকে ছেড়ে আসা তুর্না নিশিতা করে আমরা চলে এসেছি ফেনী রেলওয়ে স্টেশন। আর যারা মেল ট্রেনে আসতে চান তারা চলে যাবেন সীতাকুণ্ড রেলওয়ে স্টেশন। ফেনী রেলওয়ে স্টেশন থেকে খয়েছড়া ঝর্ণা গেটের দূরত্ব হচ্ছে 42 কিলোমিটার। আমরা বাসে করে সেখানে চলে এসেছি, ভাড়া পড়েছে জনপ্রতি 60 টাকা করে। আর আপনি যদি চট্টগ্রাম মেল ট্রেনে করে আসতে চান তাহলে সেক্ষেত্রে নামতে হবে সীতাকুণ্ড রেলওয়ে স্টেশন। আর সীতাকুণ্ড রেলওয়ে স্টেশন থেকে খয়েছড়া ঝর্ণা গেট হচ্ছে 27 কিলোমিটার। বাস থেকে নেমে সিনজি করে আমরা চলে আসবো একটু সামনের দিকে, ভাড়া নেবে 15 টাকা করে। তারপর বাকি রাস্তাটা আমরা হেঁটে হেঁটে একেবারে ঝর্ণা পর্যন্ত পৌঁছে যাব। ঝর্ণা যাওয়ার আগে এখানে আপনারা কিছু রেস্তোরাঁ পাবেন, সেখানে সকালের নাস্তাটা অবশ্য করে যাবেন এবং দুপুরে খাবার অর্ডার করে যাবেন। প্যাকেজ সিস্টেমে এখানে খাবার পাওয়া যায়। এবং যাওয়ার আগে ইংলেট এবং হচ্ছে আপনারা বাস নিয়ে যেতে ভুলবেন না, কারণ ওইখানে আপনি পাহাড়ে উঠতে গেলে বাসটা আপনার অনেক সহযোগিতা করবে। অবশ্যই ইংলেটও নিয়ে যাবেন। ঝর্ণাতে যাওয়ার আগে আপনাদেরকে টিকিট করে নিতে হবে। টিকিটের মূল্য জনপ্রতি 20 টাকা করে এবং আপনার নাম এবং মোবাইল নাম্বার এন্ট্রি করে যাবেন এবং আপনারা যাওয়ার সময় আপনাদের সিরিয়াল নাম্বার বলে যাবেন। পাহাড়ে আঁকাবাঁকা এবং উঁচু নিচু রাস্তায় এবং ধীরে ধীরে আপনাকে প্রায় 1 থেকে 1.5 ঘন্টার মতন হাঁটতে হবে ঝর্ণা দেখা পাওয়ার জন্য। তা আশা করি আপনারা জার্নিটা খুবই উপভোগ করবেন এবং হাঁটার ক্লান্তি অবশ্যই সৌন্দর্য দেখে দেখতে কেটে যাবে। আচ্ছা, কাদার মধ্যে দিয়ে পাহাড়ি রাস্তায় পাহাড়ের উপরে উঠতেছে ঝর্ণা দেখার জন্য। প্রচুর পরিমাণে কাদা, খুঁটিতে ভর করে করে উপরে উঠা লাগতেছে। গানের তালে তালে আমাদের পাহাড়ে উঠে এগিয়ে চলছে। Searching for your trace in the dark, losing myself in the endless memories of the end right from the start. You're an obsession in my head, I can't forget your eyes. Your kisses burn. ঝর্ণা তেলে হাঁটতেছি আর হাঁটতেছি, একটার পর একটা ঝর্ণা পাইতেছি। এখন পর্যন্ত যতগুলো ঝর্ণা দেখলাম, আসলে খয়েছড়া ঝর্ণা বেস্ট একটি ঝর্ণা। এটা ট্রেল একটার পর একটা ঝর্ণা আছে। এই যে আমার টিমের সবাই হাই। তো ভিউয়ার্স, প্রায় 1 থেকে 1.5 ঘন্টা হাঁটার পর আমরা চলে এসেছি খয়েছড়া ট্রেলের দ্বিতীয় ঝর্ণায়। এই ট্রেলের মধ্যে প্রায় 7 থেকে 8টি ঝর্ণা আছে। তো আমরা দ্বিতীয় ঝর্ণাটা অনেক বড় একটা ঝর্ণা এবং এখানে আপনারা পানি পাবেন অনেক বেশি। তো যারা মোটামুটি দর্শনার্থী সবাই এই জায়গাটা পর্যন্ত আসতে পারে, যারা মহিলা আছে তারাও এই জায়গা পর্যন্ত আসতে পারে। কিন্তু এরপরে যে ঝর্ণাগুলো আছে সবগুলো পাহাড়ের উপরে, আপনাকে রশি বেয়ে পাহাড়ের উপরে উঠতে হবে ওই ঝর্ণাগুলো দেখার জন্য। আপনি যদি সাহসী হন এবং অ্যাডভেঞ্চার ভালোবাসেন তাহলে পাহাড়ের উপরে উঠে বাকি ঝর্ণাগুলো আপনারা দেখতে পাবেন। বন্ধুরা, এই যে রশি
রশি ধরে এদিক দিয়ে একেবারে পাহাড়ের উপরে উঠতে হবে। এই যে অনেক পিচ্ছিল রাস্তা, ওই একেবারে নিচ থেকে আমরা রশি দিয়ে উপরে উঠেছি। এই যে রশি, এখন আমরা চিন্তা করতেছি আসলে এত উপরে উঠবো কিনা। একটু যে আপনাদেরকে দেখাই, ওই যে উপরে একটু জুম করে দেখাই, দেখুন একেবারে পাহাড়ের উপর থেকে রশি ধরে নামতেছে। আসলে এটা মাটির তো অনেক উপরে, অনেক। এই যে এরা ওটা শুরু করেছে, দেখা যাক ওরা আসলে উঠতে পারে কিনা। ওরা এই পাহাড়ে দেখুন রশি ধরে কিন্তু খুব সতর্কভাবে নামতে হবে, একটু কেরিস্টিক করে কিন্তু পরে যাওয়ার সম্ভাবনা আছে। রাস্তা দিয়ে উপরে উঠতে হবে। এই যে দেখুন ওরা রশি দিয়ে নিচে নামতেছে। আসলে ঝর্ণা পানি দেখার জন্য আমরা পাহাড়ের উপরে উঠেছি, একেবারে পাহাড়ের উপরে অনেক নিচে ঝর্ণা। Burned me once or twice. I expect